হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল জব আপডেট উইথ বুদ্ধদেব। তো বন্ধুরা, আজকের ভিডিওতে খুব ভালো করে চাকরির আপডেট নিয়ে চলে এলাম। আসাম রাইফেলসে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা সকলেই জানো আসাম রাইফেল একটি সেন্ট্রাল ফোর্স অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী। এই আসাম রাইফেলসে প্রচুর শূন্য পদে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে ও ছেলে মেয়ে উভয় তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, এখানে তোমাদের ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং তোমাদের বিভিন্ন ট্রেডসম্যান পদে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং তোমাদের বিভিন্ন টেকনিক্যাল পদে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই নিয়োগ সংক্রান্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো তোমাদের এখানে মোট কতগুলি শূন্য পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাই হচ্ছে, তোমাদের এখানে বয়স সীমা কী চাই হচ্ছে, তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী আছে, তোমাদের এখানে র্যালি কবে থেকে শুরু হবে, তোমাদের এখানে কীভাবে আবেদন করতে হবে, সব আমরা স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করবে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। তো এখানে বলা হয়েছে অফিস অফ দ্য ডিরেক্টর জেনারেল আসাম রাইফেল শিলং 793010, ঠিক আছে। তারপর নেক্সট বলা হয়েছে দেখো এখানে আসাম রাইফেল টেকনিক্যাল অ্যান্ড ট্রেডসম্যান রিক্রুটমেন্ট র্যালি 2022। তারপর দেখো তোমাদের এখানে নেক্সট বলা হয়েছে Assam Rifle Technical and Tradesman Recruitment Rally 2022 is tentatively scheduled from 1 September 2022 onward for enrollment into Group B and Group C post against 1380 vacancies, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এখানে টেকনিক্যাল এবং ট্রেডসম্যানসে রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং তোমাদের এখানে কিন্তু 1 সেপ্টেম্বর 2022 থেকে কিন্তু তোমাদের র্যালি শুরু হয়ে যাবে এবং তোমাদের এখানে গ্রুপ বি এবং গ্রুপ সি পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে আসাম রাইফেলে, ঠিক আছে। এবং তোমাদের এখানে কিন্তু প্রায় 1380টি শূন্যপদে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে, প্রায় 1380 শূন্যপদে তোমাদের এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো ওখানে কিন্তু হিউজ একটি শূন্যপদ কিন্তু তোমাদের রয়েছে, ঠিক আছে। এরপর দেখে নেবো তোমাদের এখানে নেক্সট বলা হয়েছে দেখো অ্যাপ্লিকেশান ইনভাইটেড ফ্রম এলিজিবল ক্যান্ডিডেট মেল অ্যান্ড ফিমেল ফর দ্য ট্রেড স্পোর্টস অ্যান্ড মেনটেড বিলো, ঠিক আছে। তো তোমরা এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় কিন্তু তোমরা এই ট্রেডে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এরপর দেখো তোমাদের কী কী ট্রেডে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো দেখেন এখানে ব্রিজ রোড, এখানে 17টি শূন্যপদ আছে। বিয়েতে দেখতে পাচ্ছ ক্লার্ক, এখানে তোমাদের 287 শূন্যপদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। 3 নম্বরে দেখতে পাচ্ছ এখানে ইঞ্জিনিয়ার্স টিচার, এখানে 9টি শূন্যপদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ডিএ দেখতে পাচ্ছি এখানে তোমাদের অপারেটর রেডিও অ্যান্ড লাইন, এখানে তোমাদের 729টি শূন্যপদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ইয়েতে দেখতে পাচ্ছ রেডিও মেকানিক, এখানে তোমাদের 72টি শূন্যপদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এফে দেখতে পাচ্ছ তোমাদের এখানে আর্মাউন্টার, এখানে তোমাদের 48টি শূন্যপদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এখানে জিএ দেখতে পাচ্ছ তোমাদের এখানে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, এখানে তোমাদের 13টি শূন্যপদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এইচে দেখতে পাচ্ছ তোমাদের এখানে নার্সিং অ্যাসিস্ট্যান্ট, এখানে তোমাদের 100টি শূন্যপদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। যে দেখতে পাচ্ছ এখানে তোমাদের ভেটেরারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এখানে তোমাদের 10টি শূন্যপদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এরপর দেখতে পাচ্ছ তোমাদের আয়া প্যারামেডিক্যাল, এখানে তোমাদের 15টি শূন্যপদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো লাস্টে দেখতে পাচ্ছ তোমাদের ওয়াশম্যান, এখানে তোমাদের কিন্তু 80টি শূন্যপদে রিক্রুটমেন্ট করা হচ্ছে। টোটাল এখানে তোমাদের 1380টি শূন্যপদে তোমাদের এখানে রিক্রুটমেন্ট কিন্তু করা হচ্ছে, ঠিক আছে। এরপর দেখে তোমাদের বলা হয়েছে 2 নম্বর এখানে বলা হয়েছে দ্য অ্যাসপিরেন্ট হ্যাভ hereby advised to regularly visit the Assam Rifle official website www.assamrifle.gov.in for the future details and the submission of online application। তো তোমাদের কিন্তু একটি শর্ট নোটিফিকেশান, ঠিক আছে। তো তোমাদের কিন্তু একটি কিন্তু ফুল নোটিফিকেশান না। তো ফুল নোটিফিকেশানলি বোঝা যাবে তোমাদের এখানে কি বয়স চাওয়া আছে, তোমাদের কী যোগ্যতা আছে, তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী আছে, তোমার এখানে কবে থেকে আবেদন করতে পারবে, সব কিন্তু ফুল নোটিফিকেশান এলে কিন্তু সব বোঝা যাবে, ঠিক আছে। তো এটি একটি শর্ট নোটিফিকেশান মাত্র, তোমাদের এখানে খুব শীঘ্রই কিন্তু ফুল নোটিফিকেশান কিন্তু পাবলিশ হয়ে যাবে। তো এখানে বলা হয়েছে তোমাদের এই আসাম রাইফেলের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমাদের কিন্তু চোখ রাখতে, খুব শীঘ্রই কিন্তু তোমাদের কিন্তু ফুল নোটিফিকেশান পাবলিশ হয়ে যাবে এবং তোমাদের কিন্তু আবেদন শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, তোমাদের ফুল নোটিফিকেশান পাবলিশ হয়ে গেলে আমি তোমাদের আমার ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কিন্তু আপডেট করে দেবো, ঠিক আছে। তো বন্ধু এখানে দেখো এরপর তোমাদের এখানে নেক্সট বলা হয়েছে, এখানে বলা হয়েছে ইন কেস দ্য এনি কোয়ারি ফলোয়িং মেম্বার্স মে কন্ট্যাক্ট অন দি ওয়ার্কিং ডে ফ্রম 9 hours to 70 hours। তোমাদের কিন্তু এখানে অফিস টাইম অনুযায়ী তোমাদের সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি তোমরা কিন্তু এই রিক্রুটমেন্ট সংক্রান্ত তোমরা কিন্তু কোয়ারি তোমরা এই ফোন নাম্বারে ফোন করে বা কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু জানতে পারো। তোমরা কিন্তু আসাম রাইফেলের তরফ থেকে কিন্তু হিউজ একটি শূন্যপদে কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে এবং তোমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ 1 সেপ্টেম্বর 2022 থেকে তোমাদের কিন্তু র্যালি শুরু হয়ে যাবে, ঠিক আছে। এবং তোমাদের খুব শীঘ্রই কিন্তু তোমাদের ফুল নোটিফিকেশান কিন্তু পাবলিশ করে দেওয়া হবে, ঠিক আছে। তো বন্ধুরা, ফুল নোটিফিকেশান পাবলিশ করে গেলে আমার চ্যানেলের মাধ্যমে তোমরা কিন্তু সবার আগে কিন্তু আপডেট পেয়ে যাবে। তার জন্য তোমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। এই অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে শর্ট নোটিফিকেশানটা কিন্তু ভালো করে দেখে নেবে, ঠিক আছে।
তো বন্ধুরা এই ভিডিও সংক্রান্ত তোমাদের যদি কিছু প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও তোমার যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবে, ও তোমরা যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো এরকম নিত্য নতুন সরকারি চাকরির লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি যেন অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখা হয় পরবর্তী একটি নেক্সট ভিডিওতে।